নমস্কার বন্ধুরা, ঝুমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে বাঙালি স্টাইলে পাঁঠার মাংস রেসিপি করে দেখাবো। তার জন্য যা যা উপকরণ লাগবে, এতে কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজের পেস্ট, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাগবে একটি তেজপাতা ও পেঁয়াজ কুচানো। তার সঙ্গে লাগবে হাফ চামচের মতো চিনি ও স্বাদ মতো নুন। আর সঙ্গে লাগবে গরম মশলার পাউডার, সর্ষের তেল প্রয়োজন মতো, আর টমেটো কেচাপ। আর মাংসতে দেওয়ার জন্য আলু অল্প বড় বড় করে কেটে নিতে হবে। আর এখানে আছে 700 গ্রাম পাঁঠার মাংস। এবার একটি প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটি গরম হওয়ার পর ওতে 1 চিমটে হলুদ ও নুন দিয়ে আলুগুলো অল্প ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভাজতে থাক। এই পর্যন্ত আমি মাংসটা ম্যারিনেট করে নেব। আমার মাংসটা আগে থেকে ভিনেগার ও হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল। আমি এতে স্বাদ মতো নুন, তারপর পেস্টগুলো যা যা পেস্ট করেছিলাম সেগুলো, কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ, তারপর পেঁয়াজ বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ নয়, পেঁয়াজ বাটা প্রায় 3 চামচের মতো, আদা রসুন পেস্ট 2 চামচ, চিনি স্বাদ মতো, হলুদ পাউডার আগে থেকে দেওয়া ছিল তাই হাফ চামচের মতো হলুদ পাউডার দিতে হবে। আর সঙ্গে দিতে হবে 1 চামচ জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচের পাউডার, ধনে পাউডার 2 চামচ, অল্প সর্ষের তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। আলুগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর সেগুলো একটা পাত্রে নামিয়ে নিতে হবে। কড়াইতে ওই তেলেতেই সামান্য আরও কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর ওতে পেঁয়াজ কুচি ও একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে।
পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর ওতে মশলা দিয়ে মাখিয়ে রাখা মাংসগুলো ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালোভাবে কষানোর পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ওতে মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল এবং ফুটিয়ে রাখা গরম জল পরিমাণ মতো দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এবার 40 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়োটা জল দিয়ে ভিজিয়ে মাংসের উপর দিয়ে দিলাম এবং 1 চামচ টমেটো কেচাপ আর 1 চামচ ঘি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। 1 চামচ টমেটো কেচাপ দিয়ে সুন্দর করে নাড়িয়ে ও তার সঙ্গে 1 চামচ ঘি দিয়ে আরও কিছুক্ষণ ফুটাতে হবে।
এবার মাংসটা আর অল্প ফুটে উঠলে দুইটা কাঁচা লঙ্কা চেরা ফ্লেভারের জন্য এতে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তৈরি হয়ে